ভোরের আকাশটা তখনও পুরো জেগে ওঠেনি। নীল আর ধূসর রং মিশে যেন ঘুমচোখে তাকিয়ে আছে। ঠিক সেই সময়েই টুপটাপ করে বৃষ্টি নামল। যেন আকাশটা হাই তুলে বলল, চলো একটু দুষ্টুমি করি। কার্টুন শহর টুনটুনিপুরে সবাই তখন ঘুমাচ্ছে। শুধু টিকটিকি টিটো জানালার ধারে বসে ভোরের বাতাস গুনছিল। হঠাৎ বৃষ্টির প্রথম ফোঁটা পড়তেই সে লাফিয়ে উঠল। আহা, ভোরের বৃষ্টি, এটা তো আমার সবচেয়ে প্রিয় বলে সে লেজ নাচাতে লাগল। রাস্তার ধারে ঘুমিয়ে থাকা কুকুর বুড়ো বাগা চোখ খুলে তাকাল। তার কান দুটো ভিজে গেছে। এই বৃষ্টি আবার কেন? সে গম্ভীর গলায় বলল। ঠিক তখনই ছাতা হাতে ছোট্ট ব্যাঙ বাবলু লাফিয়ে সামনে এল। ছাতাটা তার মাথার চেয়েও বড়। বৃষ্টি মানেই মজা, বাগা কাকু। বাবলু হাসতে হাসতে বলল। বৃষ্টি একটু জোরালো হতেই টিনের চালায় টংটং শব্দ শুরু হলো। সেই শব্দে ঘুম ভাঙল মুরগি মাসির। ও মা, এত সকালে কে গান গাইছে? টিনের চালে পড়া বৃষ্টির ফোঁটা শুনে সে বুঝল, এটা বৃষ্টির গান। তখন সে নিজেও কক কক করে সুর মিলিয়ে দিল। কার্টুন শহরের মাঝখানে ছিল এক বুড়ো আমগাছ। বৃষ্টিতে তার পাতাগুলো নেচে উঠল। আমগাছ বলল, আহা, ভোরের বৃষ্টি আমার পাতা ধুয়ে দিচ্ছে। পাতা থেকে গড়িয়ে পড়া জল ছোট ছোট নালায় গিয়ে জমল। সেখানে কাগজের নৌকা ভাসাতে হাজির হল দুই ভাই টুনা আর মুনা। দেখ, আমার নৌকা জিতবে। টুনা চিৎকার করল। মুনা বলল, না, আমারটা আগে যাবে। বৃষ্টি যেন তাদের খেলায় হাততালি দিল। হঠাৎ মেঘটা একটু সরে গেল। সূর্য উকি দিল। বৃষ্টির ফোঁটায় আলো পড়ে চারদিকে ঝিলমিল করতে লাগল। মনে হল, শহরটা রঙিন কার্টুনের পাতায় পরিণত হয়েছে। টিটো তখন বলল, এই ভোরটা মনে রাখার মতো। ধীরে ধীরে বৃষ্টি থামল। বাতাসে কাঁচা মাটির গন্ধ। সবাই কাজে ব্যস্ত হয়ে পড়ল। বাগা আবার ঘুমাতে গেল। বাবলু নাচতে নাচতে পুকুরে ঝাঁপ দিল। মুরগি মাসি বাচ্চাদের ডাকল।